Hi everyone, how are you? How are you all? I hope all are well, and I am also good. And you know, I am Bangladesh.So from Pangal district of Bangladesh. Friends, you can see behind my back a big river. This river name is Dhaleshwari. Now we travel at this riverside. This is a boat. All in all, really very beautiful place. Let's go. Friends, happy Saturday from Bangladesh. Friends, today is Saturday. Now morning time. This Saturday morning, I visiting a river and riverside. You can see behind my back river. This river name is Dhaleshwari river in Bangladesh. This is actually a big river in Bangladesh. Friends, this Saturday morning I visiting this natural place, village riverside. This place is really very beautiful place. Friends, you know I always love natural place, so I always try to travel with natural place and riverside.
So this Saturday morning I traveled at this riverside. Now I am stood a boat, a small boat. You can see boat. Beautiful place. Friends, now I'll talking with you in my native language. তো বন্ধুরা, আজকে শনিবার সকালে এসেছি ধলেশ্বরী নদীর তীরে। একটি নৌকায় করে আমি এখন পানির উপরে আছি। পানির উপর দিয়ে ওই ওপার গিয়েছিলাম। নৌকার মধ্যে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন নৌকাটি। তো আমার সাথে আমার পরিবার এসেছে, তো তারা নৌকায় উঠে নাই, তারা নদীর তীরে দাঁড়িয়ে আছে। তো আজকে তো এসেছিলাম এই নদীর তীরে, এই নৌকায় করে ওপার গিয়েছিলাম। কিছু দৃশ্য আপনাদের দেখালাম এই রৌদ্রোজ্জ্বল পরিবেশে। সত্যি মনোমুগ্ধকর একটি সময়, মনোমুগ্ধকর পরিবেশ। তো ভালো লাগার মুহূর্ত। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ এখানে দেখা যায়। দেখেন রাখাল গরু নিয়ে এসেছে। তো দৃশ্যগুলো সত্যি সুন্দর। এখন গরু গোসল করবে, নদীর পানিতেই তারা গোসল করে। এই অনেক সুন্দর দৃশ্য দেখা যায় অবশ্যই এখানে আসলে নদীর তীরে। তো নৌকা নিয়ে আমি অনেকক্ষণ পানিতে ঘুরেছি, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেছি। কিছু দৃশ্য ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি দৃশ্যগুলো আপনারা উপভোগ করবেন, আপনাদের ভালো লাগবে। তো এরকম প্রাকৃতিক পরিবেশে সত্যিই খুব ভালো লাগে, সময় কাটিয়ে দেওয়া যায় ঘন্টার পর ঘন্টা। আমি সবসময় চেষ্টা করি এরকম প্রাকৃতিক পরিবেশে ভ্রমণ করার জন্য। তো আজকে শনিবার সকালে রৌদ্রোজ্জ্বল পরিবেশে নদীর তীরে এসেছিলাম। নদীর তীর থেকে একটি নৌকায় করে আমি নৌকায় করে নদীর ওপার গিয়েছিলাম। নদীর মাঝখান দিয়ে কিছুক্ষণ ঘুরে দেখলাম প্রাকৃতিক সৌন্দর্য এবং দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দিস ট্রাভেল মুভমেন্ট, দিস রিভার boat journey share with you in a video. I hope you all like this video. তো বন্ধুরা, ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো কন্টেন্ট নিয়ে। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান। হ্যাভ এ নাইস ডে। সি ইউ অ্যাগেইন উইথ অ্যানাদার